আমার কাছে ঘুরতে গেলে রাস্তার যত খাবার সামনে পড়ে সবই খেতে ইচ্ছে করে। ধরেন বাদাম, চানাচুর, যা আছে জাল জাতীয় সব খাবার আমার পছন্দ। যাই হোক, এবার ঘুরতে বেরোইছি ফ্যামিলি সবাইকে নিয়ে। পথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। খাবারটা অনেক ইয়াম্মি ছিল, যেমন রুই মাছ ভর্তা, মুরগির মাংস, ইলিশ মাছের ডিম। ইয়াম্মি ছিল খাবারটা। যাই হোক, মানুষ পোশাককে মূল্যায়ন করতে গিয়ে ব্যক্তি মানুষকে অমূল্যায়ন করে, কথার মূল্য দিতে গিয়ে নিজেকে ছোট করে। মনে হয় আমি সব পারি, এরকম একটা ভাব। অন্য মানুষকে স্পেস দেয় না কথা বলার জন্য। নিজেকে যারা অনেক চালাক মনে করে, আসলে